বন্ধুরা জানেন আজকে কিতে হইছে? আজকে দাসবাবু আমারে পুরা 1 কেজি সোয়াবিন আনিয়া দিছে। দিয়া কইছে, ম্যাডাম সুন্দর করিয়া আমার একটা সোয়াবিন তরকারি বানাইয়া দেন। আমার তো দেখে বেতলা লোভ লাগছে, কারণ 1 কেজি সোয়াবিন বুঝরানি। আমি কিতা করলাম, সাথে সাথে রান্নাত লাগিয়ে গেলাম। প্রথম রান্না করলাম, সোয়াবিন দেওয়ার পরে মনে মনে ভাবলাম যে খালি সোয়াবিন দিয়ে কীরকম একজন মানুষটা খাওয়াইতাম। তে আগে রান্না করলাম পনির তরকারি। পনিরটাও কিছুদিন আগে দাসবাবু আমার আনিয়া দিসলা। দাসবাবু পনির আনিয়া দিয়া কইসন যে ম্যাডাম আমার একদিন পনির তরকারি করিয়া খাওয়াইবা। তো সেই দিনেরটা আর আজকের সোয়াবিন দুটোটা একসাথে রান্না করলাম, কারণ রোজ রোজ রান্না করলে তো আমারও কষ্ট, আর কত তেল মশলা কতটা লাগে, মাগনা মাগনা দিতাম। এর লাগিয়ে আমি আগে বাজিয়ে রাখছিলাম, আলুটাও দিলাম। তো ওইগুলো আমার পনির তরকারি হয়ে গেছে। এখন পনির তরকারি নামাই লইলাম। এখন বয়াইলাম দাসবাবুর দেওয়া সোয়াবিন তরকারি। প্রথম গোটা গরম মশলা দিলাম, একটু পেঁয়াজ বাটা দিলাম, আদা বাটার পেঁয়াজ বাটা একসাথে বাটি লাইছি। একটু মন দিয়ে রান্না করতে লাগবো, তাই না? আবার 1 কেজি সোয়াবিন দিছে। আজকে যদি ভালো না হয় তাহলে অন্যদিন আবার কিছু দিত না। ওখানে আর ইচ্ছা করে না চুরি করিয়া কিছু আনতে। মনে হয় যদি কিছু দিলায় হয়তো তাই বুঝতে পারে যে আমি রোজ রোজ চুরি করি, ভাবে এই লোকটারে যদি শান্ত করিলা এইসব কিছু দিয়া, তাইলে তো আর চুরি করতো না। আর চুরি না করলে তো মোটামুটি ভালোই লাগে। আগের দিন দাসবাবু দেখে গাছে সবজি ধরছে, পরের দিন দেখে সবজি নাই। আর কত মনের দুঃখ কইতো কোন চাইন। জাল লাগিয়া ওখানে আর মনে করে চুরি না করলেই ভালো, জাল লাগিয়া আগে থেকে আনিয়া দিলায়। ওখানে আমিও মনে মনে চিন্তা করছি যে আর চুরি টুরি করতাম না। তো ওই গেল সোয়াবিন তরকারি দিলাম গঙ্গা ডাইলা। এবার সোয়াবিন তরকারি হয়ে গেছে, আর 3টা কাঁচা লঙ্কা দিলাম। বাস সোয়াবিন ডালি দিলাম, মাগনা সোয়াবিন। আপনারা খারাপ পাই না যেন, কারণ আমি আজকে চুরি করছি না, সত্যি কই আর আমি একটুকু চুরি করছি না। ওই গেছে সোয়াবিন তরকারি। এবার সোয়াবিন তরকারি লামাইলেই দেখছেন নি মন থেকে রান্না করছি। আর সোয়াবিন তরকারি যে বানাইছি এটার মধ্যে ছোটো দেশি আলু রে আস্তে দেশি আলু দিছি। দেশি আলু কিন্তু আমি গোড় টাকা দিছি, আমি একদম আমারে দাসবাবু দেশি আলু দিছে না। এবার আমরা খাইতে বইলাম, দাসবাবুরে খাওয়া দাওয়া করিয়া গেছে গিয়া। এবার প্রথম খাইয়া শাক দিয়া, শাকও আবার দাসবাবুর ক্ষেতটা কেউ আনছি। আপনারা আবার মনে করেন না যেন চুরি করিয়া আনছি, একদম চুরি করছি না। দাসবাবু নিজেই আমারে ডাক্কা নিয়ে কইছে খালি খালি পনির আর সোয়াবিন রান্না করবা, একটু শাকও করুন। তো আমি ভাবলাম দিলে তো ভালো হয়, দেওয়ার সাথে সাথেই লইয়া আইলাম, আয়া রান্না করলাম। দাসবাবু খাওয়ার পরে আমারে কিতা কইছে জানেননি? কইছে ম্যাডাম আমারে কিতা রোজ রোজ ওরকম আপনি রান্না করে খাওয়াইবানি? শুনিয়া তো আমার মাথা খারাপ হয়ে গেছে। ভাবলাম একদিন দিব আর 3 দিন আমার খাওয়াইতে লাগবো, কিন্তু মহা সমস্যা হইল। আমি তো মনে হয় লাভের চেয়ে লসই বেশি করিলাম। যার লাগে কইলাম একবার মাথা নাড়া দিলাম, কিন্তু চিন্তা করলাম আবার আমি তো মাথা নাড়লাম, কিন্তু হাও হয়েছি না নাও হয়েছি না। কালকে যখন আইব রান্না হয়েছে নি, আমি কই না হয়েছে না। কব আপনি তো মাথা নাড়লা। আমি কই আমার মাথার সমস্যা আছে, একটু পরে পরে এমনিও লড়ে। আজকে তো পনির সোয়াবিন আর শাক খাইলাম, দেখা যাক কালকে দাসবাবু আমারে কিতা খাওয়ায়। কালকে যদি ভালো কিচ্ছু খাওয়ায় তাইলে তো ভালো, জানি না কালকে কিতা আনিয়া দিব। যা দিব তাই আমি রান্না করবো। কিতা করমু, দাসবাবুর উপরেই আমার ভরসা। আমার তো আর কোনো বাবু নাই দাসবাবু ছাড়া। দাসবাবু যা দিব তাই আমার খাইতেই লাগবো। দেখছেন নি আজকে আমার প্রতিদেব আস্তে আস্তে খাইরা। আমি কইছি তুমি তো তাড়াতাড়ি খাইও না, আস্তে আস্তে খাইও, কারণ আমি তোমার লগে খাইয়া পারি না। আমার একজন ফ্রেন্ড আমারে কমেন্টে জানাইছেন
যে আমি তাইনেরে নিমন্ত্রণ করি না এখানে খাওয়ার লাগিয়া। আমি তাইনেরে নিমন্ত্রণ করলাম, কালকে আইবেন আইবেন, কিন্তু আমি কিন্তু আপনার লাগে রান্না বান্না করিয়া রাখমু, আপনি মিস করিয়েন না। যদি না আন তাইলে কিন্তু আমার জিনিস রান্না বান্না যে করমু এটি কিন্তু নষ্ট হইব। আপনার লাগে কিন্তু আমি অপেক্ষা করমু, আইবেন কিন্তু, বারবার কইয়ার। খালিয়াতে আইয়েন না কিন্তু, নিমন্ত্রণ বাড়িতে যাইতে গেলে জানেন তো সব কিছু লইয়া যাইতে লাগে, খালি খালি হাতে আইলে কিন্তু হইতো না। আর যদি পারেন তাইলে একটা ঠান্ডাও আনিয়েন, বুঝছেন নি? খারাপ পাইয়েন না, কইতে পারেন নিমন্ত্রণ করছি আর এখন আপনারে সব কিছু কইয়ার আনার লাগিয়া। তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া শেষ, টাটা।